আসসালামু আলাইকুম সবাইকে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে রেড মস্কো গাপ্পিগুলো দেখিয়েছিলাম আমাদেরকে, যেগুলো আলাদা করে রাখা ছিল মেল ফিমেল গুলো। আজকে আমরা রেড টেল প্লাটিনাম এলিফ্যান্টিয়ার গাপ্পির একটা লট দেখাচ্ছি। এমন আমাদের কাছে অনেকগুলো লটই আছে। তো রেড টেল প্লাটিনাম এলিফ্যান্টিয়ার গাপ্পির যে লটটা আমাদের রেডি হচ্ছে সামনে আপনারা পাবেন, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখনো কিন্তু ওরা নিউ অ্যাডাল্ট সাইজ অ্যাডাল্টে এখনো পৌঁছায়নি, বা অনেকে অ্যাডাল্টও বলবে এটা, কারণ দেখবেন যে ওদের ফিনটা চলে এসেছে, যে এলিফ্যান্ট ইয়ার সেটা চলে এসেছে। কিন্তু আমাদের জন্য ওরা এখনো রেডি হয়নি, রেডি হতে আরো কিছুদিন সময় লাগবে। ওদেরকে আমরা আরো কিছুদিন সময় দিয়ে তারপর আপনাদের কাছে সেলের উপযোগী করব। মাশাআল্লাহ, প্লাটিনাম শেড থেকে শুরু করে ওদের ইয়ার সবগুলোই চলে এসেছে। আমাদের প্রত্যেকটা মাছই এমন হয়, এবং এগুলো হলো ফিমেল গাপ্পিগুলো, যেগুলো রেড টেল প্লাটিনাম এলিফ্যান্ট ইয়ারের ফিমেল। সবগুলো কিন্তু এখনো অ্যাডাল্ট হয়নি, নিউ অ্যাডাল্ট সাইজে বলতে পারেন আপনারা। অনেকটা কিছু লোডেড এখানে পাবেন না, কারণ মেল ফিমেল যেহেতু আলাদা করা আছে। যখন রেডি হবে ইনশাল্লাহ তখন আপনাদের জানিয়ে দেওয়া হবে।